হ্যাঁ, মেসেঞ্জারে ঢুকো। আচ্ছা, আমার ফোনটা বাফার করতেছে প্রচুর। আর আমি ওই রেকর্ডিংটা অফ হয়ে গিয়েছিল হঠাৎ করে, সেজন্য আবার ব্যাক করেছি। ঠিক আছে, তো তোমার গল্পগুলো যেগুলো করলাম এতক্ষণ, বুঝেছো কি কি বলেছি? এইগুলো একটু তোমাদের খাতায় নোট করা উচিত ছিল। আমি যখন বলেছি তোমরা কি নোট করছিলা, নামগুলো লিখছিলা? ভাইয়া হাই ইমাজিনেশন আর হচ্ছে সেন্সুয়াসনেস এই পার্টের ইয়াটা বুঝি নাই, ওই সময় কেটে কেটে আসতেছিল। আচ্ছা, এই দুইটা জিনিস, দুইটা ওয়ার্ডই বলেছি, এইগুলো তার এই ওড টু নাইটিঙ্গেল আমরা খুঁজে পাই। ঠিক আছে। আচ্ছা, এবার আর কিছু যে জিনিসগুলো বলেছিলাম, বলো তো জন কিটসের গার্লফ্রেন্ডের নাম কি ছিল? যে কি ফেনি ব্রাউন। ফেনি ব্রাউন। জন কিটস কাকে কাকে দেখে তার পয়েটিক রাইটিং ইন্সপায়ার্ড হয়েছিল? ও যে নাইটেঙ্গেল বার্ডটা। নাইটেঙ্গেল। নাইটেঙ্গেল তো লিখেছে নাইটেঙ্গেল দেখে ইন্সপায়ার হয়েছে, কিন্তু জন কিটস একজন ডক্টর ছিলেন। এডমন্ড হ্যাঁ, স্পেন্সার, যাকে দেখে জন কিটস ইন্সপায়ার্ড হয়েছিল পোয়েট রাইটিংস নিয়ে। সে ভেবেছে যে তাকে ডাক্তারিতে মানায় না, পোয়েটিক তাকে ক্যারিয়ারে মানায়। জি ভাইয়ের নামটা একবার বলেন। এডমন্ড স্পেন্সার। তোমরা এলিজাবেথান পিরিয়ডে আমি ওনার রাইটিংস পড়াইছি, দ্য ফেইরি কুইন। তোমরা ওনার রাইটিংস তোমরা সামনে আরো পড়বা। ঠিক আছে। আর কোন ভিলেজে নাইটিঙ্গেল পাখিটা দেখা যায় বলো তো? এমএস্টেট। হ্যামস্টেড। হ্যামস্টেড বানানটা লিখো। লিখছি হয়েছে নাকি জানি না। HAMP, হ্যাম, STEAD, হ্যামস্টেড। ঠিক আছে। তো বলো, তোমরা এখন কি কবিতা পড়ালে, এখন তোমরা তোমরা কবিতার ব্যাকগ্রাউন্ড জানো, কাহিনী কি এখন একটু ধারণা হয়েছে না? এখন কবিতা পড়াইলে বুঝবা না আস্তে আস্তে? জি ভাইয়া পড়ান। আচ্ছা, আজকে আমি পুরো কবিতা পড়াবো না, কারণ 80 লাইনের একটা কবিতা, তোমার পুরোটা ওইভাবে তোমার মেমোরাইজ করারও দরকার নেই। তুমি মেইন জিনিসগুলো একটু জাস্ট ঝালাও দিয়ে যাবো। কবি প্রথমেই শুরু লাইন নিয়ে বলেছে, মাই হার্ট এক্স, আমার হৃদয়ে খুব ব্যথা। দেখো না তোমরা ইদানিং একটা ট্রল হয়, জ্বালা, অন্তর জ্বালা, অ্যান্ড আর ড্রসি নামনেস পেইন। এবং ড্রসি মানে হলো কি জানো? যখন ড্রসি হলো কেন, কারণ কবি তো বেশিরভাগ কি থাকে, ঘোরে থাকে। ঘোরে বলতে মানে অ্যাডিক্টেড অবস্থায় থাকে, নেশা অবস্থায় থাকে। অ্যান্ড ড্রসি নামনেস পেইন, এবং যে একটা কি বলে, নেশাগ্রস্ত অবস্থায় অবস্থায় থাকা অব্যক্ত ব্যথা। ঠিক আছে, অব্যক্ত বেদনা। তো আমি একটু প্রথম লাইনটা আবার বলি। মাই হার্ট এক্স, এক্স মানে হলো ব্যথা। আমরা কোথায় কত জায়গায় ব্যথা পাইলে বলি না হেডেক, তারপর আরো বিভিন্ন রকমের আছে। তো এই এক মানে ব্যথা। তো আর ড্রোসি নামনেস পেইন, ড্রোসি মানে হলো স্লিপি, ঘুম ঘুম ভাব। নামনেস মানে অব্যক্ত বেদনা। মাই সেন্স অ্যাজ এ থট অফ হ্যামলক। ঠিক আছে, হ্যামলক হলো একটা পয়জনের নাম। হ্যামলক একটা পয়জনের নাম। বিষ। ঠিক আছে। মনে হয় যেন চুমুক দিয়ে, এখানে কি বলতেছে, মাই সেন্স আর থট অফ হ্যামলক। এখানে বাস্তবিক অর্থে বোঝাচ্ছে যে তার সেন্সটা হলো একটা হ্যামলকের, হ্যামলকের বাটি। বাট এখানে বোঝাচ্ছে আই হ্যাড ড্রিঙ্ক। ঠিক আছে। এখন সেন্স কি কখনো ড্রিঙ্ক করা যায়? না। তার মানে বোঝাই যাচ্ছে যে সে আজকে বেশিই খাইছে। তো তো বেশি খাই লিখছি। তো এটা দ্বারা সে বুঝাইছে যে আর কি তার ব্যথার যে, তার যে শরীর, বিষাক্ত যে শরীরে, মানে সে তো অনেক অলরেডি সে বিভিন্ন রোগে আক্রান্ত এবং তার লাইফ থেকে খুব টাফ সিচুয়েশনে আছে। তো সেই লাইফটা সে ড্রিঙ্ক করেছে, মানে সেই লাইফটা সে উপভোগ করতে, এই আর কি অনুপভোগ করতেছে, এরকম আর কি। অর ইমপ্যাটিড। ইমপ্যাটিড বলতে তোমরা এমটি পড়েছো না? এমটি থেকে এমটেড আসছে। এমটাইড সাম ডাল আফিম। ঠিক আছে। এমটাইড সাম ডাল আপিয়েট। আপিয়েট এটা মানে আফিম টু দা ড্রেইনস। কিংবা কিন্তু কিংবা নিঃশেষ করেছে, বা কিংবা কবি তার শূন্য লাইফে
কিছুটা গ্রহণ করেছে, কি আফিম গ্রহণ করেছে, এরকম ভাই ড্রেন্স কি ভাইয়া? ড্রেন্স মানে কি? টু দ্য ড্রেন্স, ড্রেন্স মানে নিঃশেষ করা, ঠিক আছে। দিস নট, এখানে কিন্তু আগেই আমি বলেছি 1 minute past লেথি ওয়ার্ডস অ্যান্ড হ্যাড সাঙ্ক, সাঙ্ক মানে ডুবা, আহ, একটি পলক ঘুরতেই ডুবে গেলাম। লেথি হলো একটা রিভারের নাম, সেই লিভারের রিভারের ভিতরে সে যেন ডুবে যাচ্ছে। মানে কবি এখন এখানে তার লাইফের অসম্ভব বেদনার কথা বলতেছে। সে তার লাইফে সে যে অ্যাডিক্টেড ছিল, সে এই বেদনার অ্যাডিক্টেড এর মাধ্যমে সে যে নিজেকে একটা ঘোর বা ইমাজিনেশনের মধ্যে থাকতো সেটা ব্যক্ত করেছে। এবং সে বলতেছে যে সে এতটাই ছিল যে সে লেথি নদীর মধ্যে সে ডুবে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি একটু বলি, এখানে বলতে কবি ফার্স্টে এই লাইনটুকু যদি একটু সিম্বলাইজ করা যায়, যে এই লাইন বলতে বোঝায় যে কবি তার খুব কষ্টের জীবন যাপন করতেছে, এরকম একটা টোন তিনি দিয়েছে। দিস জি নট দ্রো envy to of the happy lot, কি বলতেছে, নাইটেঙ্গেলকে উদ্দেশ্য করে বলতেছে, দিস নট, আমার যে এই যে লাইফের এই অবস্থা, দ্রো ইনভে টু দ্য হ্যাপি লট, আমি তোমার এই সুখ দেখে ঈর্ষান্বিত হয়ে এরকম অবস্থায় নই, বাট বিইং টু হ্যাপি ইন থাইন হ্যাপিনেস, ঠিক আছে। এটা তোমার তোমার খুশি, আর এটা তোমার খুশি আর আনন্দের প্রাবল্যর কারণে আমার মধ্যে এরকম দেখা দিতে পারে, ঠিক আছে। দ্যাট দো লাইট উইন্ড ড্রাইট অফ দ্য ট্রিজ, তুমি তো এখানে এখানে ড্রাইট, ড্রাইয়াট, ড্রাইয়াট, ড্রাইয়েট, এটা উচ্চারণ ড্রাইয়েট হবে, ড্রাইয়েট, এইটা লেখো, এটা মানে বোঝায় বনপরি, ড্রাইয়েট মানে বনপরি, ঠিক আছে। জি ভাই। বনপরি, বনপরি, আচ্ছা। ঠিক আছে। ইন সাম মেলোডিস প্লট অফ became green and shadow numberless, singest of summer in full throated ace। আচ্ছা, এবার কবি একটু সবুজ, এই সেই যে হ্যামস্টেড ইয়াতে গেল সেটা একটু বর্ণনা দিল, যে সেটা খুব সবুজ এবং সেটা হলো অসম্ভব সুন্দর, এবং সেখানে গলা উঁচু করে গ্রীষ্মেতে গান গাওয়া হয়, ঠিক আছে। তো হুম। এইটুক যদি বলি, এট ফার্স্ট কবি একটা ব্যথা বা একটা কষ্টের কথা বলেছে, সে তার নেশাগ্রস্ত জীবনের একটা হাহাকার তুলে ধরেছে। দেন কবি আহ, কবি নাইটেঙ্গেলকে পার্সোনিফাই করে কিছু কথা বলেছে, ঠিক আছে। জি আচ্ছা, এবার সেকেন্ড স্ট্যান্জায় দেখো, ও ফর এ ড্রট অফ ভিনটেজ, ঠিক আছে। ও ফর ড্রট অফ ভিনটেজ দ্যাট হ্যাড বিন cold a long age in the deep valleyed earth, tasting of flora। আচ্ছা, এখান থেকে তোমরা যদি কোনো লাইন না বুঝো, আমি কবিতাটা পড়ে এইখানে লাইনটাকে আমি একটু সামারি করে দিব। ও ফর এ ড্রট অফ ভিনটেজ, ভিনটেজ মানে হলো, মদ। ভিনটেজ মানে হলো আঙ্গুরের তৈরি মদ, ঠিক আছে। হুম। দেখছো, তোমরা অনেক নেশাগ্রস্ত জিনিসের নাম পাচ্ছ না। জি তার মানে, ভাইয়া। ও ফর এ ড্রট অফ ভিনটেজ দ্যাট হ্যাড বিন cold a long age in the deep valleyed earth, tasting of flora and the country green, dance the provocal song and sunburnt meat. Oh, for a breaker full of warm south, fall of the true and blushful hippocrane। এই হিপোক্রেন মানেও মনে হয় একটা নেশাগ্রস্ত জিনিসের নাম, আমার খেয়াল নাই। হিপোক্রেট মানে তোমার এই যে সম্মোহিত করা, হিপোক্রেট মানে। হিপোক্রেন মানে হলো, হ্যাঁ এটা আগেই বলেছি, এইটাও একটা মদের মতো,
ড্রিঙ্কিং ইটস ওয়াটার ইন্সপায়ার্ড পয়। আচ্ছা, মিস্টার এমটি হ্যালিকন, তোমরা যদি আমাকে আমার আমার বইয়ে স্ট্যান্ডার্ড এক্সপ্লেনেশন লেখা আছে, আমি যদি একটু তোমাদের দেখাই। I spring scared sacred to the muses located on Mr. Helicon, drinking its waters inspired poets. The nine muses were associated with different arts such as epic poetry and sacred song and dancing. ঠিক আছে, ওই এইটা হলো এমন একটা, এটা হলো এমন একটা পানীয় যেটা খেলে নেশাগ্রস্ত লাগে। আচ্ছা, এবার যদি আমি বলি এখানে কবি কি বলেছে, এখানে কবি বলেছে যে আমার আর কি দো ওয়াজ নট, না এটা না, এখানে কবি বলেছে যে মাটির গভীরে আর কি কোল্ড লং ইজ আ ডিপ ব্লেজ আর্থ, পৃথিবীটা যেন অনেক গভীরে চলে যাচ্ছে। টেস্টিং অফ ফ্লোরা, ফুলদল সবুজে সবুজে ছেয়ে যাচ্ছে। ডান্স অ্যান্ড, নৃত্য এবং প্রাদেশিক সঙ্গীতে আলোড়িত রৌদ্রোজ্জ্বল আস্বাদিত। আচ্ছা, এইখানে লেখো যে এই জায়গায় কবি হেমস্টেড, হেমস্টেড হেমস্টেড কি যেন বলেছিলাম, হেমস্টেড গার্ডেন, হেমস্টেড গার্ডেনের বর্ণনা দিয়েছে। ডিসক্রিপশন অফ হেমস্টেড গার্ডেন, এটা অতটা ইম্পর্টেন্ট না কারণ এই জিনিসটা আসে না এতটা। আচ্ছা, ফেট ফার অ্যাওয়ে এখান থেকে বাদ দাও, এরপর আমরা চতুর্থ স্ট্যান্ডে যাই। অ্যাওয়ে অ্যাওয়ে ফর আই উইল ফ্লাই টু থি, এখানে বলছে দূরে দূরে যাও উড়ে যাও, দূরে যাও দূরে দূরে যাও, ফর আই উইল ফ্লাই টু থি, আমিও উড়বো তোমার সাথে। ঠিক আছে, এখানে কাকে বলতেছে সে? নাইটেঙ্গেল কে। নাইটেঙ্গেলকে। নট চ্যারিয়ট, নট চ্যারিয়টেড বাই বাক্কাস অ্যান্ড হিজ ফিয়ার্ড। ঠিক আছে, কি বাক্কাস হলো আরেকটা নেশাগ্রস্ত ইয়ার নাম, মাদকের নাম বাক্কাস। এটা হলো বাক্কাস হলো রোমান, সরি এটা হলো রোমান গডের নাম, যে কিনা গড অফ ওয়াইন, মানে মদের, মদের গড। ঠিক আছে, তো বলতেছে নট চ্যারিটেড বাই বাক্কাস এন্ড ভাইয়া বাট। আজকের পয়েম এমন কেন? হ্যাঁ, আজকের পয়েমটা এমন কেন? এমনটা হওয়াটাই স্বাভাবিক, কারণ যার লাইফে বউ নাই সে কবিতা লিখছে, তো তার নিঃসঙ্গ লাইফে তো সে নেশা করবে, এটাই স্বাভাবিক। তো এরকমই হওয়ার কথা ছিল। এগুলা বইয়ে দেওয়ার কি দরকার ছিল ভাইয়া? ডক্টর থেকে সে পয়েট হয়েছে, বুঝো না, অল্প কষ্টে হয় নাই। তাহলে ভাইয়া আমারও মনে হয় করতে হবে। কি তোমার? আর তুমিও কবিতা লেখা শুরু করো। বলছি আমারও মেবি করা লাগবে। কবিতা লেখাটা হয়েছে খুব জটিল কাজ। ঠিক আছে, রাতের পর রাত নির্ঘুম ভাবে কাটিয়ে লিখতে হয় এবং বিভিন্ন মাদক দ্রব্য সেবন করতে হয়, এটা খুবই জটিল কাজ আমার কাছে মনে হয়। নেশার কথা বলছি। নেশা, আমরা তো সবাই নেশাগ্রস্ত। ঠিক আছে, কেমনে, কিভাবে? আমার হচ্ছে ঘুমের নেশা, শুধু ঘুম কারো আর নেশা ঘুম। হলো বই পড়া, কারো নেশা হলো চায়ের নেশা, কারো নেশা হলো মুভি দেখা, কারো নেশা হলো ঘুরতে যাওয়া, কারো এর নেশা হলো না পড়া। ও আচ্ছা। আমরা সবাই নেশাগ্রস্ত। ঠিক আছে, কিন্তু আমরা কেউ বাক্কাস খাই না। ঠিক আছে, বাক্কাস খাই না, বাক্কাস হলো রোমান গডের ওয়াইন, মানে এই রোমান জাতীয় যত ওয়াইন আছে সবগুলোকে বাক্কাস হিসাবে সম্বোধন করা হয়, মানে আমরা কেউ বাক্কাস খাই না। ঠিক আছে, বাক্কাসের মতও না। বাট অন দ্য ভিউলেস উইংস অফ পয়েজি। ঠিক আছে, কিন্তু কি বলেছে যে এই যে অন দ্য ভিউলেস উইংস মানে হলো অদৃশ্য পাখা, অদৃশ্য পাখা, পয়েজি মানে বলা হয় ড্রামাকে, কাব্য। এইটা বলা হয় ড্রামাটিক্যাল কাব্য। ঠিক আছে, পয়েজি মানে হলো ড্রামাটিক্যাল কাব্য। ঠিক আছে, মানে যেটা একটু নাট্য সংলাপ থেকে আসে। ঠিক আছে, already with thee tender is the quiet and happily queen moon in the throne.
অবশেষে আহ, আমি কি করেছি, তোমার সাথে দেখা পেলাম। কি, টেন্ডার ইজ দ্য, অলরেডি উইথ থি, তোমার সাথেই আছি। টেন্ডার ইজ দ্য নাইট, ঠিক আছে, রাতের অপরূপের সাথে। অ্যান্ড হ্যাপিলি দ্য কুইন মুন ইজ অন হার থ্রোন, ঠিক আছে, এবং খুবই আনন্দের সাথে কই কুইন মুনের তরবারির সাথেও আছি আমি। বাট দেয়ার ইজ নো লাইট। আচ্ছা, এখানে উনি আর কি কবি নাইটেঙ্গেলের সাথে তার যে মিল এবং সেই জিনিসগুলো এক্সপ্লোটেড করেছে। তো আমরা গল্পের এখানে আমরা এখন পর্যন্ত দেখতেছি যে কবি খুব কষ্টেই আছে, কবি কখনো সুখ শান্তি কিন্তু তার জীবনের মধ্যে নাই। কিন্তু আমরা কবিতার 7 নাম্বার এবং 8 নাম্বার স্ট্যান্জাতে গিয়ে একটু চেঞ্জ দেখবো, যে চেঞ্জটা হবে সেই চেঞ্জটা আমরা নেক্সট ডে পড়বো, এবং নেক্সট ডে এটার শর্ট নোটস এবং ব্রড কোশ্চেন পড়বো, কারণ এটা অলরেডি আমরা আজকে অনেক কিছু পড়ে ফেলছি, ব্যাকগ্রাউন্ড পড়ে ফেলছি, তারপর রাইটিং, তারপর ওই যে বেসিক্স পড়ে ফেলছি। তো নেক্সট দিন আমরা বাকি 2টা স্ট্যান্জা পড়বো, এবং এখান থেকে ইম্পর্টেন্ট রাইটিংস গুলো পড়লে আমাদের এটা কমপ্লিট, ঠিক আছে? জি ভাইয়া। ওকে, তাহলে আল্লাহ হাফেজ, আজকে ভালো থাকো সবাই। ঠিক আছে।